সাক্ষী থাকুক শাল অসত্য বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। সাইয়া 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 সাইয়া। ফার্স্ট অফ অল ব্যাপারটা তো পুরোটাই পাড়ার, মানে ছোটবেলা থেকেই দুজনকে দেখছি। মানে ও যেমনি আমায় বড় হতে দেখেছে, আমি ওকে বড় হতে দেখেছি। সোশ্যাল মিডিয়ার থ্রুতে এ দিয়ে আলাপ হয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে। তারপরে আস্তে আস্তে তারপর গিয়ে আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতেই আমরা ফোন নাম্বারটা এক্সচেঞ্জ করলাম। তারপর আস্তে আস্তে আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল। ব্যাপারটা হচ্ছে আমি তোর তো ডেপো বেশি, হ্যাঁ কম কথা বলি বাট ডেপো আছি। তো সেটা দেখতে ভালো পাড়াতে থাকে, কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠানোই যায়। আমি ভাবলাম যে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাই। আমি 3-4 দিন পর একটা করে মেসেজ করতাম, দেখতাম 72 ঘন্টা পর রিপ্লাই আসছে। কিন্তু রিপ্লাই করি, দ্যাট ইজ ইম্পর্টেন্ট, রিপ্লাইটা করি। একদিন অনেক রাত্রেবেলা আমাকে রিপ্লাই করেছিল, বাট মানে ফর্চুনেটলি মানে আই ওয়াজ অনলাইন অ্যাট দ্যাট টাইম। তো তখন আমি নিজে থেকেই বলছি, ঠিক আছে তোমার, আমার মনে হচ্ছে ফেসবুকে তোমার কথা বলতে একটু অসুবিধা হয়। রনিত আমাকে বলছে, তোমার যদি ইচ্ছা হয় তুমি আমাকে এই নাম্বারে SMS করতে পারো। তো তখন রিপ্লাই আমাকে করেছিল, তারপর থেকে আমাদের কথা শুরু হয়। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া। দেখো আসিয়া
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। না, আমরা রাস্তাঘাটে ঘুরে প্রেম করিনি বলতে গেলে। প্রথম 5 বছর কোনো রাস্তাঘাটে ঘুরতাম না, শুধু মোবাইলে মেসেজ হতো আর কথা হতো, তাও কথা শুধু মেসেজে, ফোনেও না, অনলি মেসেজ। কেন কি ফোন করলে যদি লুকিয়ে প্রেম, ফোন করলে যদি ধরা পড়ে যেত, ধরতে মানে ধরা পড়ে, কেন কি ও ছোট আমিও ছোট, সব পুরোটাই লুকিয়ে লুকিয়ে চলেছে যতদিন না সত্যি কথা বলতে আমি চাকরি পেয়েছি। কলেজ লাইফটা ভালো মতো দেখা করেছি, কেন কি ও কলেজ যেত, ও স্কুল লাইফে দেখা করিনি। তবে চাকরি পাওয়ার পর জিনিসটা অনেক স্মুথ হলাম, যে জানি যে বড় হয়ে গেছি, এখন আর কি হবে, পাড়ায় সবাই জানে, ইয়ে হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে চলছে। सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया, मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया। सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया, पिनह झटित कुसुम हार पिनह नील आंगिया, सुन
सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया देखो ना কে এসেছে নতুন করে বিয়ে করেছে सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे चंचल मंजीर राव कुंज गगन छाओ रे सजनिया बहुजार मदिर कनक दीप जालिया सुरभि करह कुंज भवन गंध सलिल ढालिया सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया सा सा नि सा सा नि सा सा नि सा रे रे सा रे रे सा रे रे सा रे ग म ब नि सा सा नि सा सा नि सा सा नि सा म ब नि सा रे रे सा रे रे सा रे रे सा रे मल्लिका चमेली बेली कुसुम तुलह बालिका गाथ जूथि गाथ जाति गाथ बकुल मालिका ऋषित नयन भानु सिंह कुंज पथम चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया मृदुल गमन श्याम आवे मृदुल गान गाहिया सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया প্ল্যান করিনি যে হ্যাঁ আমাদের বিয়ে হবেই বা কিছু। আর আমি যখনই আমি রনিতকে জিজ্ঞেস করতাম, মানে গ্র্যাজুয়ালি যখন রিলেশনশিপটা এগোয়, আমি জিজ্ঞেস করতাম যে বিয়ের কি ব্যাপার বা কিছু, বলতো যখন যেটা হবে তখন ভাববো, এক্ষুনি সেটা আমি ভাবতে পারছি না। আমি অ্যাকচুয়ালি ও যখন চাকরি পেয়েছিল তখন আমি আমার মা বাবাকে বলে দিই যে মা দেখো আমি একটা রিলেশনশিপে আছি, তো তোমাকে আমি এবার জানাতে চাই। তখন মা বলছে কে? তখন আমি বলছি কেন মুনাই? তখন বলছে ও তাই? তখন বলছে, তারপর জিজ্ঞেস করে যে কোথায় চাকরি পেয়েছে কি না। তো তারপর 2023 ফেব্রুয়ারিতে রনিত আমাদের বাড়িতে ফার্স্ট আসে। ডেট ঠিক হয়েছে 2023 নভেম্বরে ভাইফোঁটার দিন, আর বিয়ে হচ্ছে 2025 জানুয়ারি। সমারোহে এসো হে পরম তর সুন্দর এসো হে সমারোহে এসো হে পরম তর সুন্দর এসো হে ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কর কমেছে দুয়ার দেরি নাহি আর এসো হে স্বয়ং এসো এসো সুন্দর এসো হে সমারোহে এসো হে পরম তর সুন্দর এসো হে যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো
সিঁদুরে সাজালো সিঁদুরে সে রূপ নিয়ে সে রূপ নিয়ে এসো হে যুগন্ধর সুন্দর এসো এসো হে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে যে পথে সকাল সাজে ফুলের সুবাস যে পথে সকাল সাজে ফুলের সুবাস যে পথে বিরহ মিছে প্রেমেরই প্রেমেরই অবকাশ সে পথ হয়ে ও সে পথ হয়ে এসো হে মনোহর সুন্দর এসো সুন্দর এসো হে সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। আমি একটা জিনিস বলতে চাই যে ও সবসময় যতক্ষণ না কোনো জিনিস মানে পজিটিভলি ফাইনাল স্টেজে যাচ্ছে ও সেটা বলে না। আমি দেখেছি ও যতক্ষণ না জিনিসটা ফ্রুটফুল হচ্ছে ও ততক্ষণ মানে মানুষের কাছে সেটা খুব একটা ইয়ে করে না, সেটা আমিই হই না কেন, সেটা ওর একটা ব্যাপার আছে যে না হোক তারপর আমি বলবো। বিয়ের ব্যাপারটাও তাই, ও প্রফেশনালি ওর ক্যারিয়ারের দিক দিয়েও তাই। বাট আমি ওরকম না, মানে আমার পেটে কথা থাকে না, মানে আমাকে কাউকে একটা তো বলতে হবে, তো ওকে আমি বলি সেটা ঠিক। আমরা সত্যি বলছি দুজনের মধ্যে না ও আমায় প্রপোজ করেছে না আমি ওকে প্রপোজ করেছি, এখনো পর্যন্ত আমরা নিজেরাও জানি না কেউ কে, মানে মনেও নেই আর আমরা করিও নি। 12 বছরের জার্নি, আমি দেখে অভ্যস্ত ওকে টি শার্ট, সুতরাং আমি তো খুবই এক্সাইটেড ওকে দেখার জন্য, সত্যি বলছি। আর এতদিন ধরে ও শাড়ি পরতো ঠিক আছে, বাট একটা ওয়েডিং অ্যাটেয়ারে দেখার একটা আলাদা থাকে, আমি তো বলেছি আমি তো খুবই এক্সাইটেড দেখার জন্য। ও বনের হলদি রে কাল হলদি সিলা কোন খেতে আজ হলদি আইসরে তুমি কার বরণের কুলায় রে লক্ষ্মী আইলো ঘরে লক্ষ্মী আইলো ঘরে। ঘরে আজ কইনা আইসরে তুমি বরণ কইরা নিব তোমারে লক্ষ্মী আইলো ঘরে লক্ষ্মী আইলো ঘরে। ওপেন, সে ওপেন বুক, ঠিক আছে, মানে যেরকম কি বলবো একদম নর্মাল, মা একদম নর্মাল ছিল। রনিত এমনিতেই প্রচন্ড শাই প্রকৃতি, ও ভীষণ শাই, ঠিক আছে, মানে অ্যাকচুয়ালি আমিও ইন্ট্রোভার্ট, আমি খুব কথা বলি না, মানে কিন্তু আমার থেকেও রনিত কম কথা বলে। চুপি
চুপি চুপি তাকে দেখে ভাবি রোজ, কবে পাবো তোমার ইশারা। ভেজা ভেজা ঘাসে বৃষ্টির আভাসে রামধনু রঙে ওড়ানা। দেখো আলো হয়ে আমি রই পাশে, চোখে হাত রেখে তোমারই পাশে। জানি জানি বাঁধনে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, আদরে যতনে তোমায় স্বপ্নে রাখিব। প্রেমেতে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, কাজলে কাজলে রাখিব। চোখে হাত রেখে তোমারই পাশে। জানি জানি বাঁধনে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, আদরে যতনে তোমায় স্বপ্নে রাখিব। প্রেমেতে বাঁধিব, জানি আখিতে বাঁধিব, কাজলে কাজলে রাখিব। আমি রুমেলা বলেই ডাকি। হ্যাঁ, ও আমার ডাক নাম ধরে ডাকে, ঠিক আছে। ও আমি স্পেশালি আমি সত্যি কথা বলে আমি নাটা বলে ডাকি ওকে, যেটা বলাটা ঠিক না, ঠিক আছে। আমি নাটা বলে ডাকি, এখনো নাটা বলে ডাকি, ঠিক আছে। তো আমি নাহলে রুমেলা বলেই আমি ডাকি। ও আমার ডাক নামটা ধরে ডাকে, মুনাই আমার ডাক নাম, সেটা বলেই ডাকি। মেলেছো চুল, খুলেছো ডানা, জানি আঙুল ছোঁয়ানো মানা। তবু আজি আমি রাজি, চাপা ঠোঁটে কথা ফোটে। শোনো আমাকে রাখো বুকের পশমে, তোমার নরমে। ও जो अदा किया वो निभाना पड़ेगा, रोके जमाना चाहे रोके खुदाई, तुमको आना पड़ेगा। আমাকে রাখো
বুকের পশমে তোমার নরমে ও जो वादा किया वो निभाना पड़ेगा रोके जमाना चाहे रोके खुदाई तुमको आना पड़ेगा আমি বিয়ে নিয়ে এক্সাইটেড তো ছিলাম, সেটা ঠিক, কিন্তু মানে আমার পার্সোনালিটিটা এমন না, মানে আমার ওভাবে খুব ওই এক্সাইটমেন্টটা বেরোয় না অনেস্টলি। এক্সাইটেড বলতে ওই যে হ্যাঁ বিয়ে হচ্ছে ওরকম ব্যাপার না, বিকজ আই ওয়াজ অলরেডি মেন্টালি প্রিপেয়ার্ড যে হ্যাঁ আমার তো এটা হবে, এটা আমার হবে। এটা আমি তখন মানে যখন আমার বাড়িতে দুইবারই কথাবার্তা হচ্ছিল তখন মানে বুঝে গেছিলাম যে এটা তো হবেই। মানে বিয়ে নিয়ে আমার ওরকম এক্সাইটমেন্ট আলাদা না, বাট হ্যাঁ আমি যখন জিনিসপত্র কিনতে যেতাম ওর সাথে স্কুটি করে স্পেশালি, সেটা আমার খুব ভালো লাগতো। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছে, তুমি না আমি। আজ থেকে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আর সবকিছুর দায়িত্ব আমি নিলাম। সিনেমা পাল্লা, থ্যাংক ইউ, এন্ড সেম টু ইউ। সবকিছুর দায়িত্ব নিলাম। কিছুতে পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। দেখেছি কে আগে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা। দেখেছি কে আগে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম মন জাগানো সুখে হেসেছি, তুমি না আমি। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি, তুমি না আমি। আমাদের মধ্যে কমন একটা ব্যাপার ছিল হলো ওর একটা ভালো যেত, ও শুনতো খুব কথা, মানে যাই কথা হতো মানে ও শুনতো। ধরো আমার রিয়্যাক্টও যদি ও করার হতো সেটা তখন রিয়্যাক্ট করতো না। প্রথম কথা ধরে আমি যদি রাগারাগি করতাম, সব থেকে বড় জিনিস ওর কোনোদিন রিয়্যাক্ট করেনি, এখনো রিয়্যাক্ট করে না। ঠিক আছে, রিয়্যাক্ট করবে বাট সেটা পরে, যখন আমার মাথা গরম হয় তখন রিয়্যাক্ট করবে। সব থেকে বড় গুণ হলো এটাই। আর যদি রিয়্যাক্ট করতেও হয় ও সবার সামনে করবে না, আমার আলাদা করবে। যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই, তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। গোধূলি আকাশ মুছে দিল সাজ অযথা দূরে, তবু তুমি আজ অভিমানী ভুল ধরবে আঙুল, মন করে বায়না। তুমি কি আমায়
আমায় করবে পাগল, শাড়ির আঁচল, চোখের কাজল, প্রেমে তুমিও পড়ে যাবে হায়, দেখো যদি আয় না। বাঁচি এই বিশ্বাসে, শেষ নিঃশ্বাসে তোমাকেই পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে। যদি ঘুমিয়েও পড়ে শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই, তুমি স্বপ্নে স্বরূপ কথার ওই দেশে। আমি বুকের মাঝে জাপটে জড়িয়ে যত কথা আছে সবই তোমাকেই বলি। আমি কান পেতে সেই মনের গভীরে লুকোনো যন্ত্রণা শুনে ফেলি। তুমি অভিমানে খুব হয়ে গেলে চুপ, ভুল মেনে নিয়ে কত কত সরি বলি। ভাবি থাকবো এই রেগে গম্ভীর মুখে তোমার কথায় ধর আমি হেসে ফেলি। মারপিট আর ঝগড়া ঝাঁটিরা শান্তি চাইবে শেষে, তাই অভিমান ভুলে আদর মাখতে তোমার কাছে এসে। যদি বলি আমার প্রতিটা রাত তোমার কোলে চাই, বলো ঠোঁটের ছোঁয়ায় আদর মাখাবে গালে। যদি বলি হ্যাঁ হাসছি আমি শুধুই, তুমি আমার তাই, বলো ছেড়ে তো দেবে না কখনো মনের ভুলে। বাঁচি এই বিশ্বাসে, শেষ নিঃশ্বাসে তোমাকে পাশে চাই, তুমি না থাকলে আমি শূন্য এ মহাদেশে। যদি ঘুমিয়েও পড়ে শেষ ঘুমে আমি তবু তোমাকে চাই, তুমি স্বপ্নে স্বরূপ কথার ওই দেশে।